হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু দিস চ্যানেল। আজকে আমরা ফটোশপে পুরাতন ইমেজকে বা ড্যামেজ ইমেজকে কিভাবে নতুন করব সেই টেকনিকটা আর কি দেখব। তো আমি এখানে একটা ইমেজ নিয়ে রেখেছি আর কি, এটাকে আমরা একটু নতুন করতে চাচ্ছি। আপনারা দেখছেন যে এই ইমেজটা একটা পুরাতন টাইপের একটা ইমেজ, এটাকে কিভাবে আমরা নতুন করব সেই টেকনিকগুলো এখন আলোচনা করব। তো প্রথমে আমি দুইটা পার্টে করব। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলো ইয়ার্ন বা সুতার আর কি একটা বক্সের মধ্যে আছে, এটাকে আমরা একটু নতুন করার চেষ্টা করব। এবং শেষে এই যে কাঠের যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে যে সুতাগুলো আছে সেটাকে আমরা রিপেয়ার করব। তো প্রথমে এই জন্য আমি রেক্টেঙ্গুলার মার্কি টুল নিয়ে জাস্ট এই জায়গাটুকুকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ফিল্টারে যাব। ফিল্টারে যাওয়ার পরে শার্পেনের পরে যাব স্মার্ট শার্পেন। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা ডিফল্ট কিছু সেটিংস আছে, আমরা চাইলে এটাকে আমরা একটু শার্প করতে পারি। দেন ধরেন আমি এটাতে স্যাটিসফাইড, দেন আমি ওকে ক্লিক করতেছি। এখন আমরা এটুকুকে বাদে এর বাইরে যেটুকু আছে সেটুকুকে সিলেক্ট করব। এই জন্য সিলেক্টে যাব, সিলেক্টে গিয়ে ইনভার্স। ওকে, এখন এই বাইরের এটুকু সিলেক্ট হয়েছে। এই জায়গাটাতে আমরা এখন একটা কাঠের যে কালারগুলো আছে এই ধরনের এই টাইপের কিছু একটা কালার অ্যাপ্লাই করার চেষ্টা করব। এই জন্য আমি পেন টুলটা ইউজ করব। পেন টুলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে যে মোড আমরা দেখতে পাচ্ছি, এই মোডটা আমরা নর্মাল থেকে কালার করব। ওকে, কালার করার পরে আমরা যে কালারটা করতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। তো ধরেন কাঁঠালি টাইপের কিছু একটা আমি কালার করতে চাচ্ছি, তো এখানে এটা সিলেক্ট করলাম, দেন ওকে। দেওয়ার পরে এই যে ব্রাশটা আছে, আমি থার্ড ব্র্যাকেট প্রেস করে এটাকে আমি বড় করতে পারি। দেন ধরেন আমি এটাকে বড় করলাম, করার পরে জাস্ট আমি ক্লিক করে করার পরে এই কালারটা করে ফেললাম। দেন কন্ট্রোল ডি সিলেক্ট প্রেস করলাম, করার পরে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই ইমেজটা মানে আগের চাইতে এখন একটা নতুনের মতো দেখাচ্ছে। তো আমি আরেকটা ট্যাব নিয়ে রেখেছি, এটা হচ্ছে আমার আগের ইমেজ। এখন এই ইমেজটাকে আমি ওখানে নিয়ে যেয়ে দেখব। দেখার পরে দেখুন এখানে এটা হচ্ছে পুরাতন ইমেজ এবং এটা হচ্ছে নতুন ইমেজ। তো এইভাবে সাধারণত ড্যামেজ ফটোকে রিপেয়ার করা হয়, অথবা পুরাতন ইমেজকে নতুন করার জন্য অন্যতম একটা টেকনিক। তো আশা করি আপনারা বুঝছেন। বুঝলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করলে আরও বেটার হয়। থ্যাংক ইউ ফর ওয়াচিং।